আছে, খুবই যাত্রা যোগ্য। অতটা জায়গা এখন বলে বেড়েছে, এখানে আরো জায়গা আছে। এখানে আগে আমাদেরও অনেক গাছ থাকতো, এখানে অনেক কলা গাছগুলি ছিল, এখন আম বানের পর সব এরকম আছে। ওটা পুরোনো সমস্যা, এখানে এখন জল জমে আছে। তো এর ভিডিওতে দেখাচ্ছি এইটাই, হ্যাঁ সেই হলুদ আর সবুজ বেলকুনিওয়ালা আমার মামাবাড়ি। এবং সামনেই রাস্তার ধারে বড় বাগান মতো জায়গাটি আছে, এখানে জবা গাছ, আম গাছ, নারকেল গাছ এবং অশ্বত্থ গাছও আছে। পেয়ারা গাছ আছে, গাছ দেখুন, জলের বাইরের মধ্যে সব গাছ আছে। জবা গাছ এখানে বেশি দেখতে পাবেন। ওখানে একটি বড় আম গাছ আছে, এখনো আম আসেনি, তবে আশা করি চলেই আসবে সময় মতো। এখানে অনেক দেখছেন ধনে পাতা গাছ চারা আছে, জায়গাটা খুবই ঘেরা। অনেকটি জায়গা আছে, অনেক গাছই চলে আসবে। জানাতে চাই, অলরাউন্ডার 22 সাবস্ক্রাইব করে রাখুন।